নমস্কার বন্ধুরা, আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো দই কাতলা। দই কাতলা করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো সব আপনাদেরকে রান্না করার সময় দেখিয়ে দেবো। কীভাবে আমি দই কাতলা রেসিপি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন। দই কাতলা করার জন্য এখানে নিয়েছি 700 গ্রাম কাতলা মাছ। প্রথমে আমি কাতলা মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। ভালো করে সব নুন হলুদ মাখিয়ে নেব কাতলা মাছের মধ্যে। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছের মধ্যে। এবারে মাছের প্লেটটা আমি এক সাইডে রেখে দেবো, দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, এখানে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। কাতলা মাছের একটি ভাজা হয়ে গিয়েছে, আর একটি ভেজে নিতে হবে। তার জন্য আমি মাছটা উল্টে দেব। কাতলা মাছের দুই পিস ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটি পুরো থালার মধ্যে তুলে নেব। বাকি যে মাছগুলো রয়েছে এরকমভাবে একইভাবে ভেজে নিতে হবে। মাছের একটি ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে দিতে হবে। উল্টে আর একটি ভেজে নিতে হবে। কাতলা মাছটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে দুটি, এবার তুলে নিতে হবে। আর তেল দেবো না, এই তেলের মধ্যেই রান্না হবে। প্রথমে আমি একটা বড় তেজপাতা দু টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো 4টে এলাচ আর 4টে লবঙ্গ আর একটা দারচিনি। এরপরে দিয়ে দেবো দুটো পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এবারে দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। আদা বাটাও দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। জিরে বাটা দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এই মাঝারি সাইজের চামচের 1 চামচ। এবারে দিয়ে দেবো চাল মগজ বাটা, এখানে রয়েছে ছোটো চামচের 4 চামচ। দিয়ে দেবো লঙ্কা বাটা 2 চামচ। এবারে দিয়ে দেবো লবণ দিলাম বড় চামচের 1 চামচ। আর হলুদ গুঁড়ো দিলাম বড় চামচের 1/2 চামচ। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা দেওয়া জল। এবার সব মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে নিয়েছি বড় চামচে 2 চামচ। এই পুরোটাই আমি এখানে দিয়ে দেবো।
টক দই দিয়েছি। এবারে মশলাগুলো ভালো করে আবারও কষিয়ে নেব। আর 2 থেকে 3 মিনিট মশলাটা কষাবো। কষানো হয়ে গিয়ে জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এই ছোটো চামচের 1 চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো যাতে খেতে ভালো হয়। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম এই ছোটো বাটি 1 বাটি। এখানে আর জল দেবো না, এই 1 বাটি জল দিয়েছি, কারণ কাতলা মাছটা হবে গ্রেভি টাইপের। ঝোলটা ফুটে আসলেই আমি নিজের কাতলা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গিয়েছে, এবার ভেজে রাখা মাছগুলো সব আমি একে একে দিয়ে দেবো। মশলাগুলো মাছের মধ্যে ঢোকার জন্য আরও 5-6 মিনিট রান্না করে নিতে হবে। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পরে পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। কাতলা মাছটা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো গরম মশলা। এবারে কাতলা মাছটা আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। কাতলা মাছটা হয়ে গিয়েছে, এবারে আমি এটাকে নামিয়ে ফেলবো। মাছগুলোকে আমি এই থালার মধ্যে সাজিয়ে নেব। বন্ধুরা, দই কাতলাটা হয়ে গিয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে বলবেন কমেন্ট করে কেমন হয়েছে খেতে। আর আমার চ্যানেলটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই বাড়িতে দই কাতলা এই রেসিপিটা বানিয়ে খাবেন।